ସମସ୍ତଙ୍କୁ ଆଗେ ମୁଁ ପ୍ରଣାମ ଜଣାଇବି। ବିଶେଷ କରି ସମବାୟରେ ସାରା ଓଡ଼ିଶାରେ ଯେଉଁ ଭାଇ ଭଉଣୀ ମାନେ ଦେଖୁଥିବେ ତାଙ୍କୁ ମଧ୍ୟ ମୁଁ ପ୍ରଣାମ ଜଣାଇବି, ଆଉ ତାକୁ ଆଶା ରଖିବି ଏ ଲଢ଼େଇରେ ସାମିଲ ହେବା ପାଇଁ। ଆମର ମୁଁ ଆଜି ଯାହା ବି ପ୍ରେସ୍ ମିଟ୍ କରିବି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ଆମେ ସବୁ ତଥ୍ୟ ପ୍ରମାଣ ସହିତ ପ୍ରେସ୍ ମିଟ୍ କରୁଛୁ। ବିନା ପ୍ରମାଣରେ ଆମେ କଦାପି କିଛି କହିବୁ ନାହିଁ। ଆଜିକି ଦୀର୍ଘ 10 ବର୍ଷ ହେଲା ଆମେ ଯେଉଁଭଳି ଭାବରେ ନିର୍ଯାତନା ପାଇଆସୁଛୁ, କିନ୍ତୁ ଆମେ ନିରୁପାୟ ହେଇକି ରହୁ, ଯାହା ପାଖରେ ଆମେ ଗୁହାରି କରୁ କିଛି ଫଳ ମିଳେ ନାହିଁ। ଆଜି ସେଥିପାଇଁ ଆମେ ବାଧ୍ୟ ହେଇକି ଗଣମାଧ୍ୟମ ସାମ୍ନାକୁ ଆସିଲୁ, ସାଧାରଣ ଜନତାଙ୍କ ପାଖକୁ ଆମେ ଦୁଃଖ ଜଣାଇବୁ। ତା ଛଡ଼ା ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ, ମାନ୍ୟବର ମନ୍ତ୍ରୀ ସମସ୍ତଙ୍କୁ ଅନୁରୋଧ କରିବୁ ଆମର ଏ ଦୁଃଖ ବୁଝିବେ ଆଉ ତୁରନ୍ତ ପଦକ୍ଷେପ ନେବେ, ନହେଲେ 3-3 ସଂସ୍ଥା ବୁଡ଼ିଯିବା ସଙ୍ଗେ ସଙ୍ଗେ କର୍ମଚାରୀମାନେ ନିର୍ଯାତନା ପାଉଛନ୍ତି, ଆମେ ଯେତେ ସବୁ ଡାଇରେକ୍ଟର ଅଛୁ ସମସ୍ତେ ନିର୍ଯାତନା ପାଇକି ଅଛନ୍ତି, ତୁରନ୍ତ ପଦକ୍ଷେପ ନେବେ। ସେଥିପାଇଁ ଆମେ ଅନୁରୋଧ କରିବା ଓଡ଼ିଶା ସମବାୟ ଗୃହ ନିର୍ମାଣ ରାଜଧାନୀ ସମବାୟ ସମିତି ଯେଉଁ ବାପୁଜୀନଗରରେ ଅଛି, ସୁପର ବଜାର ଶହୀଦନଗରରେ ଯେଉଁ ସମବାୟ ଅଛି, ତିନିଟାର ଦାୟିତ୍ୱ ଯେ ବିଶ୍ୱରଞ୍ଜନ ମହାନ୍ତି ବୋଲି ଜଣେ ଅଛନ୍ତି, ସିଏ ଆମର ଓଡ଼ିଶା ଗୃହ ନିର୍ମାଣ ସମବାୟ ଗୃହ ନିର୍ମାଣର ଚେୟାରମ୍ୟାନ୍ ଅଛନ୍ତି, ସେପଟେ କ୍ୟାପିଟାଲ ହାଉସିଂରେ ପ୍ରେସିଡେଣ୍ଟ ଅଛନ୍ତି, ତାଙ୍କ ସ୍ତ୍ରୀ ସୁପର ବଜାରରେ ପ୍ରେସିଡେଣ୍ଟ ଅଛନ୍ତି, ତାଙ୍କର ଚାରୋଟି ପିଲା ଯାହାକି ସମବାୟରେ ଅଛି, 2ଟାରୁ ଅଧିକା ହେଲେ ତାଙ୍କୁ ସେଥିରେ ସେ ରହିପାରିବେ ନାହିଁ। କିନ୍ତୁ ଦୁଃଖର ପରିତାପର ବିଷୟ ଆମର ଭାଇ ସାନ ଭାଇ ଦୀପକ ଭାଇ ଅଛନ୍ତି, ସିଏ ତାଙ୍କ ପ୍ରାଞ୍ଜଳ ଭାବରେ ତାଙ୍କ କଥା ବି ରଖିବେ। ସେ କେଉଁଭଳି ଭାବରେ ଲକ୍ଷ୍ମୀସାଗର ଥାନାରେ କେସ୍ ଦେଇଥିଲେ, ତାଙ୍କର ପୋଲିସ ଇନଭେଷ୍ଟିଗେସନ କରିକି 3ଟି ପିଲାର ତଥ୍ୟ ଦେଖାଉ, 3ଟି ପିଲାର ପୁରା ସାର୍ଟିଫିକେଟ ସହ ପୁରା ତଥ୍ୟ ପ୍ରମାଣ ଦେଇ ସେ ଆର୍ସିଏସ୍ଙ୍କ ପାଖକୁ ଲେଖିବା ସତ୍ତ୍ୱେ ଆର୍ସିଏସ୍ କ'ଣ କଲେ, ଫାଇଲ ତଳେ ଚାପିକି ରଖିଦେଲେ, ଇନଭେଷ୍ଟିଗେସନ ହେଉଛି କହିକି ଚୁପ୍ ରହିଲେ। ଏଇ ହେଉଛି ତାଙ୍କର ଅବସ୍ଥା। ଦେଖନ୍ତୁ 2-3 ସଂସ୍ଥା 4ଟି ପିଲା ଥାଇକି ସେ ଜବରଦସ୍ତ ରହିଛନ୍ତି, ଆଉ ତାଙ୍କର କଥା କେହି ଆମେ ଯେତେ ଯାହା ଗୁହାରି କଲେ ବି ବୋଧେ ନଅତାଲାର ଯେଉଁ ଅଫିସ ଅଛି, ଆମେ ସମବାୟ ଅଫିସକୁ ପ୍ରାୟ ଦୁଃଖର ବିଷୟ 365 ଦିନରୁ ମୁଁ 100 ଦିନ ଯାଇକି ସେଠି ଡେରା ପକେଇଥିଲି, କେବଳ ପ୍ରତିଶ୍ରୁତି ମିଳେ ହଉଛି କିନ୍ତୁ କିଛି ହୁଏ ନାହିଁ। ଫାଇଲ ତଳେ ସବୁ ଚାପି ହେଇକି ନାହିଁ, ତାଙ୍କର 4ଟି ପିଲା ହେଲେ ସମବାୟରେ ରହିପାରିବେ ନାହିଁ, 2ଟାରୁ ଅଧିକ ପିଲା କେବେ ରହିପାରିବେନି, 2ରୁ ଅଧିକ ତାଙ୍କର ନିଜର 4ଟି ପିଲା, ତାଙ୍କ ସ୍ତ୍ରୀ ବି ରହିଛନ୍ତି, ସିଏ ବି ନିଜେ ରହିଛନ୍ତି। ଏଇଟା ଆମେ ତାଙ୍କର ସାର୍ଟିଫିକେଟ ପୁରା ଅଛି, 3ଟା ପିଲାର ସାର୍ଟିଫିକେଟ ଅଛି, ଆଉ ଯେଉଁ 4ଟା ପିଲାର ବି ଆମେ ତାକୁ ବି ରଖିଛୁ। ଆପଣଙ୍କୁ ପୁରା କହିଲି ଚେୟାରମ୍ୟାନ ଅଛନ୍ତି, ପ୍ରେସିଡେଣ୍ଟ ଅଛନ୍ତି, ତାଙ୍କ ସ୍ତ୍ରୀ ବି ପ୍ରେସିଡେଣ୍ଟ ଅଛନ୍ତି, ସୁପର ବଜାରରେ 3-3 ଜାଗାକୁ ସେ ମାଡ଼ିକି ବସିଛନ୍ତି। ଗତ ଟର୍ମରେ ଆଜ୍ଞା 2014-2015 ସିଏ କ'ଣ କଲେ, 4ଟି ପିଲା ବୋଲି କାଳେ କଟିଯିବେ ବୋଲି ଭୟଭୀତ ହେଇ କ୍ୟାପିଟାଲ ହାଉସିଂରେ ତାଙ୍କ ସାନ ଭାଇକି ବସେଇଥିଲେ, ଆଉ ସୁପର ବଜାରରେ ସିଏ ତାଙ୍କ ଶଳାକୁ ବସେଇଥିଲେ, କିନ୍ତୁ ବୋଧେ ତାଙ୍କର ଯେଉଁ ଘୋଟାଲାରୁ ଯେଉଁ ପଇସା ଇନକମ୍ କରିଛନ୍ତି, ବହୁତ ପଇସା ହେବା ଦ୍ୱାରା ବୋଧେ ତାଙ୍କର ଭୟଭୀତ ଛାଡ଼ିଗଲା, ମୋତେ ଯାହା ଧାରଣା ହେଉଛି। ସେଥିପାଇଁ ସିଏ ଏଥର ନିଜେ ଷ୍ଟାଣ୍ଡ କରି ପକେଇକି ନିଜେ ଅଳଙ୍କୃତ ପଦକୁ ଅଳଙ୍କୃତ କରି ନେଇଗଲେ। ଘୋଟାଲା ମୁଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ବିବରଣୀ ଦେଇଛି,
কোটি কোটি টাকার মূল্যবান সম্পত্তি হচ্ছে ডুমডুমা। ডুমডুমার তাঁকর নিজের শ্বশুর ঘর প্রত্যেক সদস্য নাঁরে জমি রয়েছে, প্রত্যেক সদস্য গোটে পরিবার জড়ে সদস্য নাঁরে রহবা কষ্ট। সাধারণত ভুবনেশ্বর বহুত কষ্টরে লোক মেম্বরটি হয়ে থাকে সুলভ মূল্যের জায়গাটিয়ে পাইবা পাই, কিন্তু কোণী হিতাধিকারী জায়গা পাতি না, সি তাঁরে রকি কিছু সাংসাথী নাঁরে সে রকি। তাপরে অল্প মূল্য অফিস কি অল্প মূল্য চড়া দামে কোটি কোটি টাকার সম্পত্তি যৌ জায়গার যা নদেবা কথা তাকে সে একা দিনের মেম্বর করিকে মু তার প্রমাণ বি রাখিছি। গত সেক্রেটারি সে দুঃখর সহিত সবু অছি মো পাখে পায়, সে লেখিকি আরসিএস কু দেইতিলে মতে জোর জবরদস্ত মতে বাধ্য করুচন্তি, আর সবু সিয়ে মধ্যে তাঙ্কর দুঃখর কথা লেখিছে, সেথিরে মধ্যে কিছু ফল হেলা নাই। আপনি নূতন সরকার আসিলে বিভাগীয় মন্ত্রীকে জড়াইলে কি মন্ত্রীকে জড়া হয়েছি, আউ লিখিত আকারটি বি আমি মধ্যে এবে সেদিন পাইলে নাই দেউচন্তি মুখ্যমন্ত্রী পাখক আমি যাই বসবু সম্পূর্ণ রূপে সব ফাইল আছে মু গোটি গোটি কই দেছি। আহরি ভিজিলান্স কেস হয়েছি কেউ হিসাব তাঁর সান ভাই নামক মাত্র বসতি সিয়ে সবু কাম করতে, যদি যেতবে আমার নোট বন্দি হয়েছিল যেতবে নোট বন্দি হয়েছিল সেতিকবে চৌদ জন নিরীহ লোক জায়গা দিয়ে সেম ডে তাঁকু জায়গা আনি বিল্ডর কু বিকি দিয়েছিল, সেটা ভিজিলান্স কেস এপর্যন্ত বি বিচারাধীন অছি, যেটা কি জলি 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 বলে অছি রঘুনাথপুর জলি, যেটা কি মুখ্য সেটি পড়ছি মু আজ্ঞা জানা নাই জলি কি রঘুনাথপুর কি সে জমি কোটি অছি, মানে আমি মানুষ বি বাধ্য হচ্ছে। সে গোটিয়ে কারণ করতে সে কোণী রিজলেসন দেখাতে না, রিজলেসন দেখাতে আিজলেসন কাহু দিওনি কেতবে সে কম করতে কে কইপারে, মু এই টর্মে রিজলেসন মাগিলি বলে সি মতো এমিটি ভাবে হইরাণ করছেন আপনার জানত কোণী মিটিং না কর্পোরেসন হচ্ছে না হাউসিং হচ্ছে ক্যাপিটাল হাউসিং হচ্ছে কোণী মিটিং হো না, কোণী মিটিং হো না, বিনা মিটিংরে সে মন ইচ্ছা কাম করে চালিয়েছেন, ক্যাপিটাল হাউসিং রে তাঁর মেজরিটি নাই, সে বর্তমান প্রেসিডেন্ট হবার বি যোগ্য সে নয়। ম্যাডাম এত বর্ষ ধরে আপনি অভিযোগ করতে আপনি শাসক দল ছিলেন বিজু জনতা দল ছিলেন আজ্ঞা, শাসক দল সেক্রেটারি বাবু যাচ্ছেন সে শুনলেন কোন বিজু জনতা দল পারলেন না ভারতীয় জনতা দল আছে না অছেন আপনি এবে বিজু জনতা দল আপনি তো দৌড় দৌড়ি সে তো নপারলে আপনি লাগুছি ভারতীয় জনতা পার্টি সরকার আসলা পর করিব আজ্ঞা, মু বিজু জনতা দলরে অছি এবে মধ্য মু সেতবেলে সংগঠন সম্পাদক আরম্ভ করি শঙ্খ মহলরে বসুথিবা মানস মঙ্গরাজ ঠারু আরম্ভ করি মানে টপ টু বটম পর্যন্ত পাদ ধরিছি আজ্ঞা মো কথা বুঝুন, কারণ মু জনে দলের শৃঙ্খলিত কর্মী সবুবেলে মু ভাবিলি দল ভিতরে সমাধান হোক, কিন্তু আজ্ঞা মো কথা কেমিতি শুনিবে মু সকালে দেখা করিদিবি সন্ধ্যাবেলে তার কোন নেগোসিয়েশন হুয়ে সে কথা আপন মানে বাহার করে পারিবে নেগোসিয়েশনটা কোন বলি কো উপায়ে সে নেগোসিয়েশন করতে কোণ কোণ দিয়ে তাঁর পাখে সন্তুষ্ট করতে, কিন্তু সকাল যেতবে তা দুই দিন পরে দেখা করে সে মুহ মুড়ি দিয়ে চালি যাতে মো কথা গুরুত্ব দিওনি না মু করে থাকি কম মতে লাগুছি যেহেতু এ মুখ্যমন্ত্রী আমার সাধারণ সাধারণ জনে তলু আসিকি উপরে আজ পৌঁছি মুখ্যমন্ত্রী হয়েছেন নিশ্চিত মোটর আশা ও বিশ্বাস অনেকর কথা সে গ্রহণ করবে আর নিশ্চিত পদক্ষেপ নেবে বলে মোটর আশা ও বিশ্বাস রাখিকি মো মুখ্যমন্ত্রী মন্ত্রী মহোদয় অনুরোধ করছি ইয়ার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে কিভাবে ভাবে আছে কর্পোরেসন কথা আজ্ঞা, কর্পোরেসন গত 2023 মশিয়া জুন মাসটা কোণী মিটিং হয়ে না, যেতবে এমডি ভক্তবন্ধু সাহু লে আপনার জাঁথে সি বর্তমান জয়েন্ট রেজিস্টার অনেক তাঁকু সে ইলিগাল কাম করা সে বাধ্য কলে সে নকলে বলে তাকে নির্ধুম বাড়াইলে তাকে নির্ধুম বাড়াইলে যদি নির্ধুম বাড়াইলে সিয়ে শহীদ এই সবু আছে শহীদনগর থানার এফআইআর দেলে মু তাঁকর সাক্ষী কাহিকি মু সাক্ষী পড়িনি বলি সেথির বি তাঁকর রাগ দেখ আজ্ঞা এ মাড়টা নুয়া নুয়ে আজ্ঞা, ক্যাপিটাল হাউসিং রে কোণী যেকোণী কর্মচারী যদি তাঁকর কথা ন শুণতি সি নিজে মারিবা সহিত গুণ্ডা লগাইকি সেটি মারতি সি এফআইআর দে
দিয়েছ সব আছে এফআইআর কপি সেতবে এফআইআর দেলে শহীদ ক্যাপিটাল থানা যেতবে সে এফআইআর দেলে সেই এফআইআর কে দেলা বলে তাকে উনিশ মাস সসপেন্ড করেদেলে তাকে স্ত্রী আসিকি তাকে গোড় ধরলা পরে সে সসপেন্ড উঠাইলে এত দুঃখর বিষয় গোটে কর্মচারীটা বি শান্তি রহিপার না সেপাই নিজক ঠিক কলি না মু অন্যায় বিরুদ্ধে লড়িবি যেত ভক্তবন্ধু স্যার সে মারিলে খালি মারিলে তাপরে মিছ আটেম্প টু রেপ কেস দেলে আজ্ঞা মহিলাঙ্ক দ্বারা ভক্তবন্ধু স্যার হতু আপন মানে বি হতু কাহার পুয়া কার সে বিভিন্ন মিটিংরে কোণ করতে কিছু মহিলা আনিকি পাখে বসা জানিথিবে পাঁচটা পরে যদি সিসি ক্যামেরা আপনার কর্পোরেশন দেখবে যদি যাঞ্চ করা যায় কি যাচ্ছি কোণ করছেন সেটা আপন মানে বাহার করে পারবে সিসি ক্যামেরা যাঞ্চ করা যাও দেখবে পাঁচটা পরে মিটিং কাহ সহ কিছু নুহতি সে কেমিতি ম্যানেজ করতে কাহু সে কথা বোধে আপন মানে বেশি সেটা বাহার করে পারবে বোধে হয়েছিল মু তো জানি না সে প্রাইম মিনিস্টার বলি মানে সে যেভাবে ভাবে মু প্রত্যেক ভিজিলান্স কেস সব কেস আগে আছে যাহা যাহা আমি কহুছু বিভিন্ন ক্রাইম সহ সে জড়িত অনেক সব ফাইল মজুদ আছে পূর্ব গণমাধ্যমে বাহারিছি আউ সে বিভিন্ন ফাইল এতে জড়িত আছে তাঙ্কর ক্রাইম গুড়ার কোনসি মিথ্যা তথ্য আমি দেউ না শুন বিজয় আমার ফাইনাল কোড কোন আছে তাও